মাস্ক লাগবে না, করোনা নাই আমি। গুড মর্নিং। বাস চলো চলো চলো, ভালো লাগবে না, যথেষ্ট। উনি উকিল বলে পরিচয় দেয়, কোর্টের চত্বরেই থাকে। তো ওনাকে আটক করা হয়। ওনার পজিশন থেকে চুরির এই স্বর্ণগুলো অ্যারাউন্ড 6 লাখ ভ্যালু এটা পাওয়া গেছে। উনি উড়িষ্যা পালিয়ে যান, কিন্তু আমরা সার্ভিলেন্সে থাকি। যখন উনি উড়িষ্যার দিকে যেই আগরতলা প্রবেশ করে, আমরা কালকে ওনাকে আটক করতে সক্ষম। এটা স্পেসিফিক কেসে আজকে আমরা রিকভারি মালসহ ওনাকে কোর্টে ফরওয়ার্ড করব। ওনাকে কোর্টে ফরওয়ার্ড করার পরে রিমান্ড চেয়ে আমরা জানতে চাইব যে এরকম কত চুরিতে উনি যুক্ত আছে, আর কি অন্য ক্রাইমসের মধ্যে যুক্ত আছে, ওনার সঙ্গে আর কি অ্যাকম্প্লিসে আছে। উনি কি আসলে কি উকিল? হ্যাঁ, না আসলে উকিল না, কিন্তু উনি উকিল পরিচয়তে হাইকোর্ট, আমাদের ডিস্ট্রিক্ট কোর্ট আর কোর্টের মধ্যে ওনাকে দেখা যায়। উনি এখন উকিল সেজে চুরি করছে। এখন উকিল সেজে চুরি করছে কিনা এটা বলা যাবে না, কিন্তু উনি অন্য ক্রাইমসে যুক্ত থাকতে পারে, এটা আমাদের সন্দেহ। কীভাবে এটা চুরি করেছে? ওনার বাড়িতে গেছিল, কোনো যেহেতু উকিল হিসাবে অনেকের বাড়িতে যাওয়া আসা করে, এই সুবাদে উনি চুরি করতে সক্ষম হয়েছে। অ্যাকচুয়ালি সঞ্জয় শাহ এটা বুঝতে পারেন, উকিল মানুষ তো করবে না, বাট আমাদের সন্দেহ ছিল, তো আমরা ট্র্যাকে রেখেছিলাম। উনি ওই দিন তো যখন চুরির সময় তো উনি ফরেস্টার চলে যান, বাট আমরা যে উনি আগরতলা ফিরে আসেন, আমরা ওনাকে আটক করে ওনার থেকে এটা রিকভার করতে সক্ষম। কতদিনের মধ্যে রিকভারি হয়েছে? এটা ঘটনাটা হয়েছিল 8 ডিসেম্বরে, তো অ্যারাউন্ড কাউন্ট করে অ্যারাউন্ড 25 ডেজ। নাম বাড়ি? নাম তো বিশ্বজিৎ দেবনাথ, বাড়ি কৃষ্ণনগর বটতলিতে। থ্যাংক ইউ। এদিকে দেন কিছু, এদিকে দেন। কালকে রাত্রে আমরা পেট্রোলিং করছিলাম। আজকে আপনি জানেন যে এখানে একটা রোড শো হবে, এর জন্য আমি আর কিছু স্যার মানে এলাকাতে পেট্রোলিং করছিলাম। রাতে আনুমানিক 1:30টার সময় আমরা সাসপিশিয়াস অ্যাক্টিভিটি দেখি যে বিপণী বিতান আছে আপনাদের যে মৎস্য ব্যবসায়ী যে গোলবাজারে, ওখানে একজনকে আটক করার পরে একটু সাসপিশন লাগে যে দোকানটার সামনে ছিল। আমরা এটা মানে ওখানে ওনারকে কল করি, উনি ফোন তুলেন না। তারপরে আমরা লকটা ব্রেক করে দেখি কিছু ফেসিলিটি পাই। সাবসিকুয়েন্টলি আমাদের যে গোলবাজারের যে ওসি সাহেব আছে, অপু দাসকে ওনাদের বাড়িতে পাঠানো হয়। ওখানে অজিত দাস সন অফ হিমাংশু রঞ্জন দাস সুকান্তপল্লী থেকে ওনাকে ডাকানো হয়। তারপরে আমরা বাকি গোডাউনগুলো ওনার সামনে আর উইটনেসের সামনে চেক করার পরে 684 বটলস কাপ সিরাপ ব্যান্ড, যেটার মধ্যে কোডিন ফসফেট আছে, এনডিপিএস অনুসারে এটা ব্যান্ড আছে, এটা আমরা ওখানে সিজ করতে সক্ষম। তো ওনাকে তারপরে এখানে আনা হয়। যে সাসপিশিয়াস লোকটা ছিল ও অ্যাকচুয়ালি এমন বলছিল না, তো ওনাকে ছেড়ে দেওয়া হয়। আর অজিত দাসকে অ্যারেস্ট করে আমরা এনডিপিএস একটা কেস রেজিস্টার করি। এখন আজকে কোর্টে ফরওয়ার্ড করবো ওনাকে। কোর্টে ফরওয়ার্ড করে জানতে চাইবো যে এইগুলো কে রিসিভ করবে এই মাল, আর কার থেকে এটা সাপ্লাই হয়েছে এতগুলো অফিসার। এর মধ্যে আমাদের যে ডেলি পেট্রোলিংটা আছে, এটার একটা কালকে একটা লাখও ভালো ছিল যে আমরা অবসর জন্য ওসি সাহেবের সঙ্গে একসঙ্গে আমি পেট্রোলিং করছিলাম। তো এটা আরও ইজি হয়ে গেছে অপারেশনটা, কেন কি ওনার দুটো গাড়ি থাকাতে ফোর্সে সাফিসিয়েন্ট ছিল, তো এটা আমরা করতে পেরেছি। বাজার মূল্য কীরকম হবে? এটা বাজার মূল্য এখন যদি গ্রে মার্কেটের বাজার মূল্য বলা হয় তো 6 লাখ। ফেন্সিডিল ছাড়াও এখন অন্যান্য কফ সিরাপও আসছে রাজ্যে। অ্যাকচুয়ালি ফেন্সিডিল তো হচ্ছে ব্র্যান্ড নেম, কোডিন ফসফেট 10 mg এর উপরে থাকলে এটা এনডিপিএস অ্যাক্টিভ হবে। তো এই প্রত্যেকটা বটলের মধ্যে 10 mg বেশি উপরে আছে। তো কোডিন ফসফেট যেটা মরফিন থেকে তৈরি হয়ে যেটা অ্যাকচুয়ালি নেশা ব্যবহার, এটা এনডিপিএস অ্যাক্টিভ হবে।